একটি জঙ্গলের মধ্যে বাস করত একটি ছাগল। ছাগলটি দেখতে ছিল অনেক সুন্দর। ছাগলটি প্রতিদিন খাবার সংগ্রহে এখানে সেখানে ঘুরে বেড়াতো আর খাবার খেয়ে আবার তার বাড়িতেই ফিরে আসতো। প্রতিদিনের মতো ছাগলটি আজকেও খাবার সংগ্রহে যায়, আর এই দেখে একটি নেউল এসে ছাগলটির বাড়ি দখল করে বসে। কিছুক্ষণের মধ্যে চলতে চলতে দেখতে পায় একটি কাক গাছের নিচে দাঁড়িয়ে কি যেন খাচ্ছে। এই দেখে ছাগলটি নেউলকে বলে, নেউল ভাই, ওই যে দেখছো একটি কাক, চলো আমরা প্রথমে ওই কাকের কাছে বিচার দেই। ঠিক আছে, চল। এরপর তারা দুজন কাকের কাছে এগিয়ে যায়, আর কাকের কাছে গিয়ে ছাগলটি বলল, কাক ভাই, ও কাক ভাই, আমাদের একটা বিচার করে দাও না। কা কা কে বিচার রে? দ্রুত বল, আমাকে আবার এই খাবারটুকু শেষ করে দ্রুত যেতে হবে, হাতে যে একদম সময় নেই। দেখো না কাক ভাই, এই নেউল আমার সাধের বাড়িটা দখল করে নিয়েছে। আমি আমার বাড়ি ফেরত চাইলে আমাকে বলে জোর যার মূল্য তার। এখন কাক ভাই, তুমি এর একটা বিচার করে দাও না। কা নেউল তো একদম ঠিক কথা বলেছে, জোর যার মূল্য তো তারই হবে। এটা তুমি কেমন কথা বলছো কাক ভাই? হ্যাঁ, আমি তো ঠিকই বলছি রে। দেখ না, আমি মানুষদের কত উপকার করি, তাদের বাড়ির আঙ্গিনায় নোংরা খেয়ে আমি পরিষ্কার করি, কিন্তু তাও দেখ, কোনো মানুষ আমাকে দেখতে পেলেই আমাকে মারতে আসে। তাই তো নেউল যেটা করেছে একদম ঠিক করেছে। এই বলে কাকটি সেখান থেকে চলে যায়, আর এদিকে ছাগলটির অনেক মন খারাপ হয়ে যায়। আর তখন নেউলটি বলে, কিরে, বিচার শুনলি তো? এখন ওই বাড়িটি কিন্তু আমার। এ তো মাত্র একজনের বিচার হলো নেউল ভাই, এখনো তো আরো দুজনের বিচার বাকি আছে। এমন কথা শুনে নেউলটি বলে, আমার আর মনে হয় না কোনো লাভ হবে, শুধু শুধু সময় নষ্ট। তারপরও যদি তোমার জানতে ইচ্ছে হয় তাহলে চলো,
এই বলে ছাগল ও নেউল আবারও সামনের দিকে চলতে থাকে। চলতে চলতে তারা এক ডোবার কাছে চলে আসে আর দেখে ডোবার পাশে একটি কুমির শুয়ে আছে। এই দেখে ছাগলটি নেউলকে বলে, নেউল ভাই, ওই দেখো ওখানে কুমির আছে, চলো এইবার আমরা এই কুমির ভাইয়ের কাছে গিয়ে বিচার দেই। এই বলে ছাগল ও নেউল কুমিরের কাছে এগিয়ে যায়। আর তারপর ছাগলটি বলে, কুমির ভাই, ও কুমির ভাই, আমার একটা বিচার করে দিবে তুমি? কি বিচার বলতো শুনি? এই নেউলটি আমার বাড়ি জোর করে দখল করে নিয়েছে, আর আমি আমার বাড়ি ফেরত চাইলে বলে জোর যার মূল্য তার। এটা কি ঠিক বলো কুমির ভাই? এই বিচারটা তুমি করে দাও না। মরক তো ঠিকই বলেছে, জোর যার মূল্য তার। এই আমাকে দেখ, আমাকে দেখে সবাই ভয় পায়, কেউ ভয়ে আমার কাছেই আসতে চায় না, কারণ আমার অনেক জোর। কুমিরের এমন কথা শুনে ছাগলটি অনেক ভেঙে পড়ে। এই দেখে নেউলটি বলল, কি রে, তোর বিচার পেয়েছিস তো? তোকে বলেছিলাম না বিচার দিয়ে কোনো লাভ নেই। এখন তুই তোর মতো যা, আর আমি যাই আমার বাড়িতে। বিচার তো এখনো শেষ হয়নি নেউল ভাই, সবে তো দুজনের বিচারই শুনেছি, এখনো আরো একজন আছে। দুজনের থেকে তো বিচার শুনলে, আর দুজনেই আমাকে সমর্থন করেছে, তাই অপরজনের কাছে গিয়ে আর কোনো লাভ নেই। তাই এখন তুই তোর রাস্তা দেখ, আর আমি আমার বাড়ি। বুঝেছি, আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ নেউল ভাই, তাই তো তুমি শেষ বিচার শুনতেই চাইছো না। কে? আমি ভয় পাচ্ছি? ঠিক আছে, চল দেখি কে তোকে সমর্থন করে। আর একজনেরই তো বিচার, আর এরপরে তুই আর বলতে পারবি না ওই বাড়িটি তোর। চলো আগে তো শেষ বিচারটা দেখি। ঠিক আছে, চল। এমনটি বলে ছাগল ও নেউল আবারও চলতে থাকে। আর দুজনেই চলতে চলতে অনেক দূর চলে আসে, কিন্তু তারা আর কাউকেই দেখতে পায় না। তখন নেউলটি বলে, অনেক দূরেই তো চলে আসলাম মনে হয়, আর মনে হচ্ছে তুই আর কাউকে বিচারের জন্য পাবি না। এখন বরং তুই তোর রাস্তা মাপ। এমন কথা বলতেই ছাগলটি দেখতে পায় একটি বাঘ সামনে দিয়ে আসছে। এই দেখে ছাগলটি বলে, ও বাঘ মামা, একটু দাঁড়াও না, আমাকে একটু বিচার করে দিয়ে যাও না। বাঘ তখন বলল, কি বিচার? দ্রুত বল, আমার আবার খুব তাড়া আছে। দেখো না, আমি যখন বাড়িতে ছিলাম না তখন এই নেউলটি আমার বাড়িতে এসে দখল করে নিয়েছে। আমি আমার বাড়ি ফেরত চাইলে নেউল আমাকে আমার বাড়িটি ফিরিয়ে দিচ্ছে না, আর বলে জোর যার মূল্য তার। এখন তুমিই বলো মামা, নেউল ভাইয়ের এই কাজটা করা কি ঠিক? কি বলছিস এসব? আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না, একটু জোরে বল। তখন নেউলটি জবাবে বলে, আচ্ছা বাঘ মামা, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি। কি বলছিস? আমি তো ঠিক শুনতে পারছি না, একটু কাছে এসে বল তো দেখি। এরপর নেউলটি বাঘের দিকে কিছুটা এগিয়ে যায়। এবার কি ঠিক আছে বাঘ মামা? না, এখনো আমি তোমার কথা স্পষ্ট বুঝতে পারছি না, আর একটু কাছে আসো দেখি। নেউল বাঘের আরো কাছে এগিয়ে যায়, আর বাঘের কাছে যেতেই বাঘ খপ করে নেউলকে চেপে ধরে, আর তারপর এক কামড়ে নেউলের মাথাটা দেহ থেকে আলাদা করে দেয়। এরপর বাঘ ছাগলকে উদ্দেশ্য করে বলে, শোনো, এই নেউলের কথা অনুযায়ী জোর যার মূল্য তার। আমার জোর অনেক বেশি। শোনো, অন্যায়ের প্রতিবাদ করা আমার কর্তব্য, তাই এই নেউল তোমার ঘর কেড়ে নিয়ে তোমার সাথে অন্যায় করেছিল, আর তাই তো আমি এই নেউলের ঘাড়টা মটকে দিয়েছি। সব সময় মনে রেখো, অন্যায়কে যে প্রশ্রয় দেয় আর যে অন্যায় করে তারা দুজনেই সমানভাবে অপরাধী। এখন
তুমি তোমার বাড়িতে ফিরে যাও, আর আমিও যাই আমার কাজে। এই কথা বলেই বাঘ সেখান থেকে চলে যায়। আর তখন ছাগলটি বলতে লাগলো, কি মজা, কি মজা, বাঘ মামা একদম সঠিক বিচার করেছে। অন্যের ক্ষতি করলে ক্ষতি যে নিজেরই হয়। কি মজা, কি মজা, আমি এখন বরং আমার বাড়িতেই ফিরে যাই। এমনটি বলে ছাগলটি তার বাড়িতে ফিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হবে পরবর্তী নতুন কোনো গল্পে। ধন্যবাদ।